ফিটনেস বেঙ্গল চ্যানেলে আপনাদের স্বাগত। আজকে আমরা যে টপিকের উপর আলোচনা করব সেটি হচ্ছে আমাদের যে ডিবি ফ্যাট কাট যে প্রোগ্রাম চলছে, সেই ফ্যাট কাটের আজকে লাস্ট টপিক সেটি হচ্ছে নিউট্রিশন। অবশ্যই নিউট্রিশন, আপনাদেরকে আমি বলেছিলাম যে এই প্রোগ্রামে আমি আপনাদেরকে ওয়ার্কআউটের সাথে সাথে আপনাদেরকে নিউট্রিশন ডায়েট প্ল্যান প্রোভাইড করব। তো নিউট্রিশন ডায়েট প্ল্যান আপনারা কি করবেন সেটি আজকে আমি ডিসকাস করব। ডায়েট প্ল্যানও আপনাদের সাথে শেয়ার করব এই প্রোগ্রামে, আমি আপনাদেরকে বলেছিলাম। এবং আজকে আপনাদেরকে ডায়েট প্ল্যান শেয়ার করব ফ্যাট কাট প্রোগ্রামে, অর্থাৎ ফ্যাট লস ডায়েট প্ল্যান। তো ফ্যাট লস ডায়েট প্ল্যানের মধ্যে আমাদের যেটি প্রথম, আমাদের এখানে আমি বলে রাখি যে আমাদেরকে 7টি মিল নিতে হচ্ছে দিনে, 7টি মিল। কিন্তু 7টি মিলই আমি নেব লাইট। সো আমাদের চিন্তার কোনো ব্যাপার নেই, কারণ ফ্যাট লস করার সময় আমাদেরকে ক্যালোরি ডেফিসিট থাকতে হবে। তো আমাদেরকে তার জন্য ক্যালোরি খালি কমাতে হবে। তো আমরা তার জন্য 7টি মিল খুবই লাইট মিল নেব, যাতে আমাদের ফ্যাট লস তাড়াতাড়ি হয়, আমাদের মাসেল লস যাতে না হয়। তো শুরু করা যাক আমাদের প্রথম মিল, অর্থাৎ ফ্যাট কাটের আমাদের প্রথম মিল। তো আপনাদেরকে আমি আগে মিলটা বানানো দেখাই, তারপর আমি বলবো মিলটা কি দিয়ে তৈরি এবং কি কি আমরা ইউজ করেছি। তো দেখলেন আমাদের প্রথম মিল ব্রেকফাস্ট। প্রথম মিল অর্থাৎ ব্রেকফাস্টে আমরা ইউজ করেছি 500 ml মিল্ক, লো ফ্যাট মিল্ক, এবং তার সাথে আমরা ইউজ করেছি 2 স্কুপ ওয়ে প্রোটিন। আপনারা চাইলে 1.5 স্কুপও করতে পারেন যারা বিগিনার তারা। এবং তার সাথে আমি ইউজ করেছি 1 ব্যানানা। তো এটি হচ্ছে আমাদের ব্রেকফাস্ট, খুবই লাইট ব্রেকফাস্ট। আমরা স্মুদি তৈরি করেছি এবং স্মুদি করে জাস্ট আমরা খেয়েছি। তো আমাদের দেখা যাক আমাদের সেকেন্ড মিল, অর্থাৎ স্ন্যাক মিল যাকে বলে। তো সকালের আমাদের স্ন্যাক মিল কোনটা এবং স্ন্যাক মিলে আমরা কি কি আইটেম রেডি করেছি। তো দেখে নেন স্ন্যাক মিল অর্থাৎ 2 নম্বর মিল। এতে আমরা খুবই লাইট মিল ইউজ করেছি। এতে আমরা ইউজ করেছি 2টি ফ্রুট, যে কোনো ফ্রুট আপনাদের পিডিএফ এ দেওয়া আছে, সবই আপনারা নিচেতে যান, এখানে অল্টারনেট ফ্রুটও আপনাদেরকে দেওয়া আছে ফ্রুট। তো আমরা এই স্ন্যাক মিলটাতে 2টি ফ্রুট ইউজ করেছি। এক হচ্ছে অ্যাপেল, যা প্রত্যেক ডক্টর আপনাদেরকে রেকমেন্ড করবে যে একটি করে সারাদিনে আপেল খেতে। এবং তার সাথে আছে ভিটামিন সি রিচ ফুড অর্থাৎ অরেঞ্জ। আপনারা চাইলে সেটিকে পাইনাপেল ইউজ করতে পারেন। তো যাই হোক, তো আমরা যে কোনো 2টি ফ্রুট আমি ইউজ করছি, খুবই লো ক্যালোরি। পাইনাপেল ইউজ করার থেকে আমি বলবো অরেঞ্জ প্রেফার করব, কিন্তু আপনারা অরেঞ্জ চাইলে সুইচও করতে পারেন, কারণ সিজনাল। তো পাইনাপেল আপনারা ইউজ করতে পারেন, কিন্তু পাইনাপেল হচ্ছে বেসিক্যালি পাইনাপেলে একটু সুগার রয়েছে, তাই আমি এখানে পাইনাপেল ইউজ করিনি। অরেঞ্জ আমি প্রেফার করব, আপনারা চাইলে পাইনাপেল ইউজ করতে পারেন। আমরা 3 নম্বর মিলে ইউজ করলাম আমরা এখানে ওটস মিল, অর্থাৎ লাঞ্চে আমি ইউজ করছি ওটস। আমি রাইসের থেকে, অবভিয়াসলি রাইস বা ব্রাউন রাইসের থেকে ফ্যাট লসের টাইম আমি ওটস প্রেফার করবো বেশি। খুবই স্মল নিচে আমি 1 কাপ অথবা 1 কাপ বা 2 কাপ আমি নিয়েছি ওটস, এবং তার সাথে আমি নিয়েছি ক্যারেট নিয়েছি, ভেজিটেবলস যেগুলো কাঁচা শাকসবজি খুব ইম্পর্টেন্ট আপনার ফ্যাট লসের দৌরান।
তো আমি সেখানে নিয়েছি ফ্যাট লসে। তো আমি যে কাঁচা শাকসবজি যেমন রয়েছে, আমাদের ক্যারেট রয়েছে, আমাদের এখানে রয়েছে কিউকাম্বার রয়েছে, অনিয়ন রয়েছে, গার্লিক রয়েছে, এবং তার সাথে আমাদের রয়েছে সিনামন, যা আমাদের অ্যান্টি অক্সিডেন্ট হিসেবে কাজ করবে। সিনামন পাউডার অর্থাৎ দারচিনি যাকে বলে, তার মশলা। তো যে কোনো তো আপনারা ইউজ করুন। তো এটি হচ্ছে আমাদের থার্ড মিল। থার্ড। তো আমাদের চলুন আমাদের দেখা যাক ফোর্থ মিল অর্থাৎ প্রি ওয়ার্কআউট মিল। ফোর্থ মিল, সেখানে আমাদের রয়েছে কফি, ব্ল্যাক কফি, 1 কাপ ব্ল্যাক কফি। এই ব্ল্যাক কফি আপনারা ইউজ করতে পারেন। যদি আপনারা একটু বাজেট বাড়াতে চান তাহলে আপনারা ইউজ করতে পারেন এর বদলে ক্রিয়েটিন, আপনার প্রি ওয়ার্কআউট যে কোনো সাপ্লিমেন্ট আপনারা ইউজ করতে পারেন যদি আপনাদের বাজেট থাকে। অথবা যদি আপনার বাজেট লো থাকে, আমি বলবো সবচেয়ে ভালো ব্ল্যাক কফি, নো সুগার আপনি ইউজ করুন। আপনার এতে আপনার লো ক্যালোরি, এবং তার সাথে আপনার ব্রেনের যে ব্রেন অর্থাৎ আপনি ওইখানে গিয়ে যে ব্রেনের পাওয়ার চাই সেগুলো মাইন্ড ও মাসল কানেকশনও রেডি করতে পারবেন। তো আপনারা র ব্ল্যাক কফি আপনারা ইউজ করতে পারেন। আমাদের যে পোস্ট ওয়ার্কআউট মিল, এবং এই পোস্ট ওয়ার্কআউটে আমরা এখানে ইউজ করেছি 4 এগ হোয়াইটস, 1 হোল এগ অ্যান্ড 1 ব্যানানা, অথবা হাফ ব্যানানা আপনারা ইউজ করতে পারেন। আমি প্রেফার করবো হাফ ব্যানানা ইউজ করুন, কারণ 1 ব্যানানা একটু বেশি ক্যালোরি হয়ে যাবে। বজায় রাখতে হাফ ব্যানানা আপনারা ইউজ করতে পারেন। 4 এগ হোয়াইটস, 4 নট হোল এগ, আপনারা হোল এগ ইউজ করেন না। 4 এগ হোয়াইটস অ্যান্ড 1 হোল এগ, অর্থাৎ 4টি সাদা এগ হোয়াইটস, ডিমের সাদা অংশ, এবং একটি কুসুম সমেত পুরো ডিম, এবং তার সাথে হাফ ব্যানানা ইউজ করুন। অথবা যদি কারো বাজেট বেশি থাকে, কারণ যেহেতু আমি ব্রেকফাস্টে ওয়ে প্রোটিন ইউজ করেছি, তাই আমি বলবো যদি আপনাদের যদি বাজেট একটু হাই থাকে তাহলে আপনারা এখানে এগ হোয়াইটের জায়গায় ওয়ে প্রোটিনও ইউজ করতে পারেন, এবং তার সাথে 1 ব্যানানাও ইউজ করতে পারেন। তো সেটা আপনাদের উপর ডিপেন্ড করবে। পিডিএফ এ সবই দেওয়া আছে, পিডিএফ চান এবং নিচে সেখানে আপনারা দেখতে পাবেন যে আমি ওয়ে প্রোটিনও আমি এখানে ইউজ করেছি। আমাদের যে নেক্সট মিল অর্থাৎ ডিনার, এই ডিনারে আমরা ইউজ করেছি যেহেতু আমাদের যেহেতু আমরা কার্ব কিন্তু অতটা ইউজ করিনি পুরো দিনটাতে, তাই জন্য একটু কার্ব আমি বাড়িয়ে দিয়েছি ডিনার মিলে। সেখানে রয়েছে আমার 2 চাপাতিস অর্থাৎ রুটি, ঘরের তৈরি রুটি, এবং তার সাথে আমাদের রয়েছে ভেজিটেবলস, তার সাথে রয়েছে সেটিকে আপনি যদি রোল করতে চান, যেমন আমি ভিডিওতে আপনাদেরকে দেখালাম সেরকম আপনি রুটি রোলও করতে পারেন, অথবা এমনি জাস্ট প্লেন আপনারা ইউজ করতে পারেন। আমি জাস্ট একটু সাজানোর জন্য রুটি রোল, এবং তার সাথে আমি রেখেছি হোল এগকে, অথবা আপনারা চাইলে হোল এগ ইউজও করতে না পারেন। আপনারা যদি
ভেজিটেরিয়ান হন তাহলে আপনার পনিরও ইউজ করতে পারেন তার জায়গায়। আমি বলবো পনিরও ইউজ করা প্রেফার। তো যাই হোক, তো এগও আপনারা ইউজ করতে পারেন। তো এটা হচ্ছে আমাদের ডিনার, খুবই লো ক্যালোরি কিন্তু জাস্ট একটু হাই ক্যালোরি আদার্স মিলের থেকে, যেহেতু আদার্স মিলে আমরা লো ক্যালোরি মিল নিয়েছি, তো একটু রাখে হাই ক্যালোরি। তো দেখা যাক আমাদের লাস্ট মিল কি রয়েছে। আমাদের যে লাস্ট মিল সেটি হচ্ছে বিফোর বেড, অর্থাৎ শোবার আগে আমাদের যে মিল সেটি হচ্ছে নন ফ্যাট মিল্ক আমরা ইউজ করব, নন ফ্যাট মিল্ক, এবং তার সাথে আমরা ইউজ করছি এখানে ক্যাশিউস অর্থাৎ কাজুর। তো কাজু আপনারা যে কোনো আলমন্ড ইউজ করতে পারেন আপনারা যদি প্রেফার করেন, আপনারা প্রেফার করলে আপনারা পিনাটস ইউজ করতে পারেন, যে কোনো একটি বাদাম 1 ounce আপনারা নেবেন, এবং তার সাথে 1 কাপ হট মিল্ক, সেটি কিন্তু নো ফ্যাট হতে হবে, অর্থাৎ নন ফ্যাট হতে হবে। তো যাই, তো এই পুরো ডায়েট প্ল্যান আপনাদেরকে সামনে রেডি করে দেওয়া আছে এবং আপনারা এটি ফলো করুন এবং আপনারা ফ্যাট কাট করুন এবং মাসল বিল্ড করুন। মাসলকে সুরক্ষিত করতে আমাদের প্রোটিনের প্রয়োজন, তাই আমরা কার্বকে এখানে আমাদেরকে ক্যালোরি ডেফিসিয়েন্ট থাকতেই হবে, তাই ফ্যাট লস করা হবে। তো যাই হোক, এবং তার সাথে আমি আরেকটি সারপ্রাইজ দিয়ে রাখি, আপনাদেরকে বলে রাখি সারপ্রাইজ, যে খুব শীঘ্রই আপনাদের আবার একটি ব্লগ আসছে। তো দেখা যাক সেই ব্লগটি কি নিয়ে তৈরি করতে পারি, তো দেখা যাক। তো খুব শীঘ্রই একটি ব্লগ আসছে, কারণ দুর্গাপুজোর ব্লগ আপনারা খুবই সেটি ভালো লেগেছে আপনাদের। তো যাই হোক, সেরকম একটি ব্লগ আসছে, তো রেডি থাকুন। গুড বাই, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। স্টে হেলথি। সাবস্ক্রাইব করুন চ্যানেলটি, ভিডিওটি শেয়ার করুন এবং কমেন্ট করুন যদি কোনো কোশ্চেন থাকে, লাইক করুন যদি ভিডিওটি ভালো লেগে থাকে এবং ফলো করুন ফেসবুক, ইনস্টাগ্রাম, টুইটার, নিচে ডেসক্রিপশনে লিংক দেওয়া আছে। দেখা হচ্ছে।